আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম আমাদের সে পরিচিত জায়গায়, পরিচিত মানুষ, অপরিচিত একটা জিনিস নিয়ে। সেটা হচ্ছে আজকে আমরা কথা বলবো ভেন্ডিং মেশিন নিয়ে। ভেন্ডিং মেশিন হচ্ছে এমন একটা মেশিন বা এমন একটা দোকান যেখানে দোকানই থাকবে না, আপনি দোকানি ছাড়াই জিনিসপত্র কিনতে পারবেন যে কোনো সময়। তো এই ভেন্ডিং মেশিন আমাদের এই ক্যাম্পাসে দুইটা দেওয়া হয়েছে। একটা হচ্ছে আমাদের কুদরতি খুদা হোস্টেল, আর আরেকটা হচ্ছে আমাদের সেই সুলতানা কামাল হোস্টেল। তো আমরা আজকে সুলতানা কামাল হোস্টেলটা দেখাতে পারবো না, আমরা তো কুদরতি খুদা হোস্টেলটা দেখাবো, কারণ সেখানে গেলে চাকরি থাকবে না। তো চলুন কিভাবে পারচেস করতে হয় আর এই মেশিনটার ফাংশনটা কেমন সেটা বিষয়ে কথা বলি। তো এই হচ্ছে আমাদের হচ্ছে ভেন্ডিং মেশিন। এইখানে একটা স্ক্রিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের মধ্যে এখানে একটু কাছে থেকে একটু ভালো করে বলতে যাবে। আর এখানে দেখুন দেখুন বড় একটা কাছে দিচ্ছে, একবার কাছে নিয়ে এটা দেখা যায় লেখা থাকে। এখানে দেখুন ডেট দেওয়া আছে, ডেট টাইম, তারপর এখানে হচ্ছে একটা নেটওয়ার্ক বার দেওয়া আছে, অর্থাৎ এর মধ্যে সাবস্ক্রাইবার ডিটেকটিভ মডিউল লাগানো আছে, যার কারণে তারা ওখান থেকে বুঝতে পারবে এখানে কতগুলো প্রোডাক্ট আছে, কতগুলো সেল হয়েছে, এবং এখানকার সমস্ত আপডেট তারা ওখান থেকে বা এই পুরো জিনিসটা যারা ইনস্টল করে দিয়ে গেছে বা পুরো জিনিসটা যারা রক্ষণাবেক্ষণ করছে তারা বুঝতে পারবে ওখান থেকে। এখন এইটার একটা আইডি নাম্বার দেওয়া আছে, এখান থেকে 2121050043, এবং টেম্পারেচার এখানে শো করতেছে 8°C, অর্থাৎ এখানে এখন অনেক ঠান্ডা। ভিতরে বাইরে থেকে হাত দিলে বোঝা যাচ্ছে এখানে অনেক ঠান্ডা, ভিতরে 8°C তাপমাত্রা আছে, মানে অনেক কুল। কিন্তু এই পাশে হাত দিয়ে আমরা এখানে অনেক গরম, কারণ এই পাশে হচ্ছে গরম থাকে, কারণ এই পাশে কুল, এই পাশে গরম থাকে বাইরে বের করলে। পুরা স্ক্রিন হচ্ছে টাচ স্ক্রিন, এখানে টাচ করে কাজ করতে হয়। এখানে বিভিন্ন ফাংশন আছে, আমরা একটু দেখবো কিভাবে এখান থেকে প্রোডাক্ট পারচেজ করতে হয়। এইগুলো উপরে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা অ্যান্টেনা লাগানো আছে ছোট। এই অ্যান্টেনার মাধ্যমে তারা নেটওয়ার্ক করে বা নেটওয়ার্কের মাধ্যমে তারা ওখান থেকে বুঝতে পারে। আর এটা হচ্ছে আমাদের সেই মডিউল বা এখানে সবগুলো লাগানো আছে। এই পুরোটা হচ্ছে আমাদের অ্যান্টেনা, এই অ্যান্টেনার মাধ্যমে নেটওয়ার্ক গুলো এখানে আসে, আর যারা এটা ইনস্টল করে দিয়ে গেছে তারা ওখান থেকে বুঝতে পারে। এবার একটা বড় মনিটর আছে, যে মনিটরে তাদের বিভিন্ন অ্যাড শো করে, তাদের বিভিন্ন প্রোডাক্টের অ্যাড বা বিভিন্ন নোটিশ এখানে তারা দেখায়। তাহলে আমরা এখন একটা প্রোডাক্ট পারচেজ করে এখান থেকে দেখতে চাই যে কিভাবে একটা প্রোডাক্ট কিনতে হয়। তো আমরা এখন একটা পারচেজ করবো। তো পারচেজ করার নিয়মগুলো এখানে স্ক্রিনে দেখেন দেখাচ্ছে, ভালো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে টাকাগুলোকে সবসময় এখানে কিভাবে দেওয়া লাগবে, কি করা যাবে না। এখানে নোটিশগুলো দেখানো হচ্ছে, আমরা নোটিশগুলো একবার দেখতে চাই। এক পলক একটু সময় নেব। যেভাবে টাকা দিবেন, টাকাটা দিতে হবে সোজা করে, ঠিক এইভাবে এখানে সোজা করে টাকাটা দিলে কাজ হবে, সোজা করে দিতে হবে নোটটা। দেন 2 নাম্বার হচ্ছে পয়েন্ট দেওয়ার জন্য ঠিক এই জায়গাটা আছে, এখানে আপনার পয়েন্ট দিতে হবে, এই জায়গাতে পয়েন্ট, ঠিক আছে। এখানে টাকা দেওয়া, যে কাজটা করা যাবে না, টাকার জায়গাতে পয়েন্ট দেওয়া যাবে না, বা নোট দেওয়ার জায়গায় পয়েন্টটা দেওয়া যাবে না, এবং টাকাটাকে ভাঁজ করে দেওয়া যাবে না, টাকাটা সোজা করে দিতে হবে। দেন 3 নাম্বার হচ্ছে দুইটা নোট কখনো একসাথে দেওয়া যাবে না, নোটগুলোকে একটা একটা করে দিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল। দেন পয়েন্ট দেওয়ার জায়গাগুলোতে যেখানে আছে এই চিত্র দিয়ে কখনো টাকা দেওয়া যাবে না। দেন লাস্ট যে নোটিশটা আছে সেটা হচ্ছে টাকাটা ছেঁড়া বা নরম বা ভাঁজ করা এরকম টাকা, উচ্চারণ টাকা দেওয়া যাবে না। এইগুলো করে না করলে এই মেশিনটা আপনাকে ফুল ভাবে সার্ভিস দিবে বা কোনো সমস্যা করবে না। তো আমরা এখন একটা সার্ভিস করে দেখতে পাই। আসলে প্রোডাক্ট এখানে অনেক অ্যাভেলেবল থাকে, কিন্তু এখানে আসলে চাহিদা অনেক বেশি। প্রোডাক্ট দিয়ে দেওয়ার পরে তার কিছুক্ষণের মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যায়। এখন এখনো অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল থাকবে, আশা করা যায় কিছুদিনের মধ্যেই এটা পুরো প্রোডাক্টগুলো অ্যাভেলেবল হবে। এটা সব প্রোডাক্ট ইনস্টল করা হয়েছে জন্য সমস্ত প্রোডাক্ট এখানে আসতে পারে। তো আমরা এখানে একটা পারচেজ করবো, কিছুদিন পারচেজ করে আমরা দেখবো কিভাবে পারচেজ করতে হবে। তো আমরা এখানে পারচেজ করার জন্য দেখতে চাই, আমরা এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো প্রোডাক্ট আনছি, আমরা কাজ করে দেখতে পারি যে প্রোডাক্ট আমাদের পছন্দ, এগুলো এখানে আনঅ্যাভেলেবল, এগুলো এখন নাই। তো যেটা আমাদের পছন্দ হবে আমরা সেই জিনিসটা দিতে পারি, অথবা আপনি এখান থেকে কাজ করতে পারেন, এখানে কোড নাম্বারটা বসিয়ে দিলেও ওই জিনিসটা চলে আসবে। আমরা এখানে কোড নাম্বারটা যদি বসাই দিতে পারি, থাকি আমরা যদি এখানে কোডটা যদি থাকে এখানে স্প্রাইট এখানে স্প্রাইটের দাম হচ্ছে 40 ml 30 টাকা। এখানে আমি টাকাগুলো বিভিন্ন ভাবে দিতে পারি, নোট দিতে পারি, আমরা এখন নোট দিয়ে পেমেন্ট করতে চাই, তখন নোট দিই। নোট দেওয়া তো এখানে টাকা দেখাচ্ছে, আপনি এই টাকাগুলো এখানে দিতে পারবেন, 50 টাকার নোট, 20 টাকার নোট, 10 টাকার নোট, এগুলো দিতে পারবেন। তো আমরা এখানে কিছু কয়েন দিতে চাই এবং কিছু নোট দিতে চাই। আমি এখানে একটা কয়েন ফেলে দিলাম, একটা এখানে ব্যালেন্স 5 টাকা যোগ হয়েছে। দেন আরেকটা আমি এখানে কয়েন ফেলে দিই, ভিতরে কয়েন দিলাম, এখানে ব্যালেন্স 10 টাকা হয়েছে, আমাদেরকে আরো 20 টাকা ব্যালেন্স অ্যাড করতে হবে। আমরা এখান থেকে আমরা একটা 10 টাকার নোট নিলাম, 10 টাকার নোটটা আমরা কি করবো, যদি আমরা কাছে নিয়ে যাই তাহলে এমনি এখান থেকে টেনে নিই, এখানে 10 টাকা নোটটা ভিতরে দিলে চলে যাবে। দেন এখন এখানে ব্যালেন্স হয়েছে, ও ডিটেক্ট করবে, ডিটেক্ট করার পর ব্যালেন্স 20 টাকা হয়েছে, বুঝতে পারছে যে এটা 10 টাকা, কিন্তু তারা সেন্সর দেওয়া আছে, তারা অনেকে বুঝতে পারে টাকাগুলো। আমরা আরো 10 টাকা এখানে অ্যাড করবো, আরো 10 টাকা অ্যাড করে দিচ্ছি। এখন আমরা এখানে দেখবো, এখানে প্রোডাক্টটা পড়বে, এই যে এখান থেকে পড়বে, এখান থেকে করে দেন আমাদের কি করতে হবে, এখান থেকে প্রোডাক্টটাকে কালেক্ট করতে হবে। এই যে প্রোডাক্ট, আমি যখন প্রথম এটা দেখি তখন আমি ভাবছিলাম যে এই জিনিসটা মনে হয় এর ভিতর দিয়ে বা নিচ দিয়ে হাত দিয়ে ওগুলোকে বের করা যাবে।
অর্থাৎ আমি ডোরটা যদি সরাই দিই, ডোরটা সরাই দিলে পারে যদি হাত দিয়ে প্রোডাক্টগুলোকে নেওয়া যাবে, কিন্তু এখানে যে জিনিসটা দেখা যায় কাছে কাছে দেখা যায় আরেকটা ডোর এসে পুরো জায়গাটা লক করে দেয়। অর্থাৎ যখন এটা পুরোটা খোলা তখন ওই পাশটা পুরোটা বন্ধ। অর্থাৎ এইটাকে যদি আমি কখনো ধাক্কা দিই ওই পাশটা বন্ধ হয়ে যাবে, মানে এই পাশ থেকে উপরে ওঠার কোনো জায়গা নেই। আমি প্রথম ভাবছিলাম যে এখান থেকে হয়তো হাত দিয়ে কোনো কিছু বের করে নেওয়া যাবে, আসলে তারা অনেক ইন্টেলিজেন্স ভাবে এই জিনিসগুলো তৈরি করছে, যার কারণে আপনার এখানে চুরি করা বা প্রতারণা করার কোনো জায়গা নেই। তবে কিছু ডিফেক্ট আছে, যে ডিফেক্টগুলো আমরা পরে শুনবো যে এই কাজগুলো আর যেগুলো করলে আরো ভালো হবে। এখান থেকে ফ্রি কোনো সার্ভিস নেওয়া যায় না, তো ফ্রি সার্ভিস একটা নেওয়া যেতে পারে। সেটা হচ্ছে আপনি চাইলে বোতলে পানি রেখে ভিতরে রাখতে পারেন, যেটা ঠান্ডা করার কাজ করবে, অর্থাৎ এটাকে ফ্রিজের মতো ব্যবহার করতে পারেন। ফল ফুড যেগুলো আপনি ইচ্ছা করতে রাখতে পারেন, যেগুলো ঠান্ডা করার পর আপনারা নিয়ে যেতে পারেন। ঠিক আছে। এখন একটা কোশ্চেন, আমি ভিতরে যদি টাকা দিয়ে দেই, টাকা দেওয়ার পরে যদি প্রোডাক্টটা না পড়ে বা টাকাটা শো না করে, সেই ক্ষেত্রে আমরা কি করবো ভাই? আপনি যদি বলেন যে আপনার কি মনে হয় যে টাকা ভিতরে দিয়ে দিছি কিন্তু প্রোডাক্টও পড়তেছে না, টাকাটাও দেখাচ্ছে না, টাকাটা ভিতরে চলে গেছে, সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? অবশ্যই সেক্ষেত্রে আপনার হচ্ছে টাকা মেশিনে যখন নিয়ে যাবে তখন টাকা দিবে, এখানে মেশিনে কোনো রকম মিস করবে না। যদি মিস করে ফেলে সেই ক্ষেত্রে টাকাটা কিভাবে টাকাটা আবার ব্যাগ দিয়ে দিবে মেশিনে। এখানে কোনো চুরির কোনো ত্রুটি নেই, সম্পূর্ণ মেশিনের তো দায়িত্ব। আচ্ছা, যদি কখনো এমন হয় যে টাকাটা ভিতরে চলে গেছে, প্রোডাক্ট দিচ্ছে না, তাহলে আমাদের এখানে হটলাইনে যোগাযোগ করতে হবে। এই হটলাইনে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে যদি বলেন যে আমার টাকা ভিতরে গেছে, প্রোডাক্ট আসতেছে না, তখন তারা ওখান থেকে এর চার্ট বা আপডেটটা দেখবে, দেখার পরে আপনার বিকাশ নাম্বার ওরা টাকাটা ফেরত দিয়ে দেবে বা ব্যাক করে দেবে। এটা হচ্ছে এখানকার মূল্য। অর্থাৎ আপনার এখানে ভয় নেই, এখানে যে সুবিধা হবে, আপনি দোকান সারা রাত খোলা পাবেন না, এই সবসময় চালু থাকে, যার কারণে আপনি গভীর রাত পর্যন্ত বা যে কোনো সময় এখানে পারচেজ করতে পারবেন। দেন এমনিতে ভার্সিটির সবাই বা হলে যারা থাকে তারা একটু অবস্থা প্রিয় পায়, যার কারণে এখান থেকে দোকানগুলো অনেক দূরে, ম্যাক্সিমাম প্রত্যেকটা দোকান প্রায় 300 মিটার 250 মিটার দূরে, যার কারণে আপনি বোর্ড থেকে জিনিসগুলো নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে অনেক ঠান্ডা, অর্থাৎ আপনি যদি সফট ড্রিঙ্কগুলো নিতে চান তার ঠান্ডা অবস্থায় পাবেন। এই সুবিধাগুলো এখান থেকে পাওয়া যায়, এটা হচ্ছে অনেক ভালো। তো আপনি যদি আশা করেন ফ্রি কোনো কিছু পাবেন, তাহলে যেদিন ভূমিকম্প হবে বা আর্থকোয়াক হবে সেই দিনটার জন্য দেরি করতে পারেন, তখন হয়তো 2-1 প্রোডাক্ট পড়ে গেলে তখন নিতে পারবেন। এইখানকার একটা ছোট ডিফেক্ট হচ্ছে এই টাকাটা ডিটেক্ট করতে পারলেও কয়েনটা ডিটেক্ট করতে পারে না। আপনি যদি 2 টাকার কয়েন দেন অথবা 5 টাকার কয়েন দেন, ও 2 টাকা একই হবে, কিন্তু 1 টাকার কয়েন দেন, 1 টাকার কয়েনের দিকে ঢুকবে না, নিচে পড়ে যাবে, কিন্তু 2 টাকা আর 5 টাকার কয়েন ডিটেক্ট করতে পারে না। কেন? কখনো এই জায়গা দিয়ে 2 টাকার কয়েন দিব না, এটা আমাদের একটা নৈতিকতার কোশ্চেন। এজ এ মুসলিম এটা কখনোই উচিত না, কারণ এই টাকাটা যদি আপনি 2 টাকা দিয়ে জিনিসগুলোকে পারচেজ করতে থাকেন, এই টাকাটা ওখানে ফেরত দেওয়া খুব কষ্ট বা খুব ডিফিকাল্ট হবে, এবং একটা ডে অফ জাজমেন্ট আপনাকে অবশ্যই এই টাকা হিসাবে আপনাকে দিতে হবে। আমরা কেউ কখনো এই দিকে 2 টাকার কয়েন দিব না। দেন আরেকটি হচ্ছে, এরা যদি আপনি কোনো ছেঁড়া টাকা, ভাঁজ করা টাকা বা অন্য কোনো কাগজ দেন, তাহলে কখন এগুলোকে ডিটেক্ট করবে না, ফেরত দিয়ে দেবে। আমরা এখানে দেখতে চাই একটা ডলার, আমরা এখানে একটা ডলার ইনপুট করে দেখতে চাই যে এই ডলারটা সে নেয় কিনা, আমরা দেখতে চাই। এটা দেখতে একটা আমেরিকান ডলার, এখানে একটা 2 টাকার ডলার আছে, ঠিক আছে। এই ডলারটা আমরা এখানে মধ্যে দিব, দিয়ে দেখবো কেমন হয় সে ডলারটা নিয়ে নেয় কিনা। আবার ভাগ্যে যদি নিয়ে নেয় তাহলে তা আরেক সমস্যা হবে, দেখা যাক কি হয়। না, এটা নিচ্ছে না, বারবার আমাকে ফেরত দিয়ে দেবে। আচ্ছা, আমরা আরেকবার ট্রাই করে দেখি, আরেকবার ডলারটা দিই। না, এই আসলে কখন ডলারটা দিবে না। ডলার হোক কিংবা অন্য আপনি যে কোনো টাকা বা কার্ড যেগুলো দিতে চান, আমি যদি একটা ভিজিটিং কার্ডের মধ্যে দিই, ভিজিটিং কার্ড সে নিবে কিনা দেখি। এটা একটা ভিজিটিং কার্ড, না এটা ও আগে ফেরত দিয়ে দিচ্ছে, এটা না, এটা ওর ভিজিটিং কার্ডটাও নেবে না। অর্থাৎ এখানকার ইন্টেলিজেন্স পাওয়ার অনেক ভালো, যার জন্য আপনি চাইলে করেও এখানে প্রতারণা করতে পারবেন না। তবে কিছু ছোটো সমস্যা আছে, মাঝে মাঝে প্রোডাক্টগুলো এখানে আটকে যায়, প্রোডাক্টগুলো হয় পড়তেছে না, হয়তো এখন মেকানিক্যাল সমস্যার জন্য। তবে তাছাড়া সব দিক থেকে দিক দিয়ে এখন সিভিলাইজেশনের যুগ বা ডিজিটাল যুগ হিসাবে এইটা একটা অনেক ভালো একটা সুবিধা বা আমাদের হলের জন্য অনেক ভালো একটা কিছু। তো যারা এটাকে এখানে আনার জন্য, ইনস্টল করার জন্য, সেটা করার জন্য কাজ করছে, সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা চাইলে এখানে পারচেজ করতে পারেন, বিশেষ করে এখানে যারা ছোটো বাচ্চারা আছে, স্টাফদের, ছাত্রদের, এই বাচ্চারা এখানে দেখে অনেক আনন্দ পায়। ঠিক আছে, তো এই তো হচ্ছে বিষয়। তো আজকের মতো এখানেই, আরেকদিন আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমরা কি করতে পারি, পানিটাকে ঠান্ডা করার কাজে লাগাতে পারি। আমরা এখানে পানির বোতলটা কিন্তু রেখে দিলাম, কিছুক্ষণ পরে আমরা আবার আসবো, এসে বোতলটাকে দিয়ে যাবো। 2000 years later. এবং আমরা অনেকক্ষণ পরে আসবো এবং এসে আমরা এখন বোতলটাকে দিতে পারি। আজানের সময় হয়ে গেছে, ইফতারি করতে হবে। ঠিক আছে, দেখা হবে না। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله
أشهد أن محمدا